আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রকমারি রান্নাঘর। আমার চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে অল অপশানে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমার আরেকটি চ্যানেল আছে, নাম হলো বিডি রকমারি রূপচর্চার চ্যানেল। আমি অনুরোধ করবো চ্যানেলটি ভিজিট করে আসে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি নিয়ে এসেছি শীতের সময়ের খুবই মজাদার লোভনীয় একটি ডিশ। সেটি হলো আস্ত ফুলকপির রোস্ট। যে কোনো গেস্ট আসলে আর যে কোনো বিশেষ অনুষ্ঠানে কিন্তু এই ফুলকপির ডিশটা টেবিলে রাখতে পারেন, অনেক আকর্ষণীয়। তো চলুন কিভাবে তৈরি করি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি আস্ত ফুলকপিকে আগের থেকে কেটে দেখুন গোড়ার অংশটা, শক্ত অংশটা আমি ফেলে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়েও আমি আরেকটি পাত্রে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। এখন ফুলকপিটা আমরা সেদ্ধ করে নিব। একটি পাত্রে আমি কিছু নর্মাল পানি দিয়ে দিলাম, দিয়ে তাতে দিয়ে দিয়েছি ফুলকপিটা আর দিয়ে দিব লবণ। লবণটা দিব কারণ ফুলকপিটা সেদ্ধ হওয়ার সময় যাতে করে এর ভিতরে লবণটা যায়। তবে বেশি সেদ্ধ করব না, 100%-এর ভিতরে এখানে 70% সেদ্ধ করব। বেশি সেদ্ধ করলে কিন্তু এটি ভেঙে যাবে পরবর্তীতে রান্নার সময়। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করব। এই পাঁচটা 2.5 মিনিট, আরও 5টা 2.5 মিনিট উল্টিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে এভাবে সেদ্ধ করে নিব। 5 মিনিট পরে আমি ফুলকপিটা তুলে নিব। তুলে নিয়ে একটি স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নিয়ে একেবারে ঠান্ডা করে নিব এটি। এখন ফুলকপিটা আমি স্ট্রেনারে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে। আর গরম ফুলকপিতে এখানে কিন্তু ডিম দেওয়া যাবে না। আমরা এখানে একটি ডিমকে ফেটিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিব, আর ডিমের সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে ডিমটা ভালোভাবে একটু ফেটিয়ে নিব। ফেটিয়ে নিয়ে এই ফুলকপির ভিতরে আমি দিয়ে দিব এটি। সেজন্যই আগেই বলেছি ফুলকপিটা গরম থাকা যাবে না, একেবারে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে এটি। ডিমটা খুবই ভালোভাবে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পরে আমি ফুলকপির উপরে দিয়ে দিলাম এই ডিমটা, দিয়ে আলতো হাতে একটু এপাশ ওপাশ ডিমটা ভালোভাবে গড়িয়ে ফুলকপির গায়ে লাগিয়ে নিব। একটু সাবধানে করতে যাবেন, এজন্যই আগেই বলেছি পুরোপুরি সেদ্ধ করে নেওয়া যাবে না, এটি 70%-এর মতো বা হাফ সেদ্ধ করে নিতে হবে। এখন আমি চুলায় একটি পাত্রে কিছু তেল দিয়ে দিলাম, রান্নার তেল, আর দিয়ে দিব সাথে একটু ঘি। ঘিটা একেবারে অপশনাল, তবে ঘিটা দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও অনেক ভালো আসে, সেজন্যই আমি ঘিটা দিয়ে দিব এখানে। ঘিটা দিয়ে এখানে আমি তেলটা বেশি গরম করব না, অতিরিক্ত গরম করলে যেহেতু আমরা ডিমটা মেখেছি ফুলকপির সাথে ডিমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা ফুলকপিটা মিডিয়াম আঁচে একটু ভেজে নিব। আর এই তেলের ভিতরে দেওয়ার আগে ফুলকপিটা একটু ডিমের ভিতরে আবার আমি গড়িয়ে নিব, এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। লোতে রেখে একেবারেই লোতেও না, লো থেকে সামান্য একটু আমরা হাইতে রাখবো। রেখে ফুলকপিটা তেলের ভিতরে দিয়ে দিলাম, আর যে ডিমটা রয়েছে সেটা আমি আস্তে আস্তে উপর থেকে দিয়ে দিলাম। বেশি হাই ফ্লেমে দিলে যে ডিমগুলো যাচ্ছে এগুলো পড়ে যাবে। পুড়ে যাওয়ার পরে আরেকটি বিশ্রী গন্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, কালারটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই এটি 5 মিনিটের মতো করে ভেজে নিব। এ পাশ 2.5 মিনিট, ও পাশ 2.5 মিনিট, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো করে আমি ভেজে নিব। চুলার আঁচটা লোতে রেখে ভাজতে যাবেন। বেশি ভাজা হয়ে গেলে ডিমটা কিন্তু পুড়ে যাবে। এখন খুবই আলতো হাতে ফুলকপিটা আমি তুলে নিব, আর এখানে যে অবশিষ্ট তেলগুলো রয়েছে এখানে দিয়ে দিব। আমি একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি 2টো পেঁয়াজ আর 2টো টমেটো। ব্লেন্ড করে নিয়ে তেলের ভিতরে এখানে দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, 1 চা চামচ। চিনিটা অবশ্যই দিবেন যেহেতু আমরা এখানে টমেটো দিয়েছি। আর যে কোনো ভুনা বা কারি রোস্টের সময় তৈরি করার সময় কিন্তু একটু চিনি দিতে হয়, তাহলে খাবারের টেস্টটা খুবই ভালো আসে আর ফ্লেভারটাও সুন্দর আসে, দেখতেও অনেক ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, 1 চা চামচ রসুন বাটা,
লবণটা কম করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা সেদ্ধতে লবণটা দিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়া 1/4 চা চামচ আর হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। 1/4 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব এই মশলাগুলা। যেহেতু আমরা ফুলকপিটা আগে সেদ্ধ করে নিয়েছি এবং ভেজে নিয়েছি, রান্না করতে আর বেশি সময় লাগবে না। 1/4 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর সেজন্যই আমরা এই গ্রেভিটা খুবই ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিব আমি এখানে যে ব্লেন্ডারে মশলাটা করছিলাম ওটা ধুয়ে কিছু পানি দিয়ে দিব। দিয়ে মশলাটা কষিয়ে নিব, তেল উঠে আসা অবধি অপেক্ষা করব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তা না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। ভালোভাবে মশলাটা কষিয়ে না নিলে ফুলকপিটা দিয়ে আমি এপাশ ওপাশ করে মশলাটা গায়ে লাগিয়ে নিব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে। আর দিয়ে দিলাম এখন 2 কাপ পানি। 2 কাপ পানি দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে দিব, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে। এই পানিটা শুকিয়ে আসা অবধি অপেক্ষা করব। আর এর মাঝখানে কিন্তু ফুলকপিটা খুবই আলতো হাতে 1 থেকে 2 বার উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। এটি খুব সাবধানে করবেন, যেহেতু আমরা আস্ত ফুলকপি রোস্ট করতেছি। ভেঙে গেলে কিন্তু দেখতে একেবারেই ভালো লাগবে না। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 1 থেকে 2 মিনিটের মতো। যখনই মশলাটার উপরে তেল উঠে আসবে আর ফুলকপিটা তো অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। উপর থেকে ফ্লেভারের জন্য কিছু ধনেপাতা কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে একেবারে সহজেই, অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আমি এখন একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় হয়েছে দেখুন সত্যি। আর এটি যদি যে কোনো অনুষ্ঠানে ডাইনিং টেবিলে রাখেন, দেখতে অনেকটা সুন্দর লাগে আর খেতে তো অসাধারণ। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও ভালো লাগে। অনেকে চিন্তা করবেন যে এটি পরিবেশন করব কিভাবে, এভাবে কেটেও দিতে পারেন। তবে আমি আরেকটি সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে সার্ভ করবেন। আমরা একটি নাইফের সাহায্যে এভাবে কেটে নিব। দেখুন, এই যে দেখুন কতটা সফট হয়েছে। এভাবে কেটে নিয়ে আমরা পিস পিস করে বাটিতে বা প্লেটেও দিয়ে দিতে পারি সাজিয়ে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার লোভনীয় আস্ত ফুলকপির রোস্ট। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে একটি লাইক দিবেন অবশ্যই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।